স্বাগত জানাচ্ছি রিফর্ম একাডেমিতে। আপনারা জানেন রিফর্ম একাডেমির মাধ্যমে আমি আপনাদেরকে মেডিকেল ইকুইপমেন্টস নিয়ে প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো আজকে আমি আপনাদেরকে আইসিইউতে যে ভেন্টিলেটরগুলো ইউজ করা হয় সেই ভেন্টিলেটর বা অ্যানেস্থেশিয়া উইথ ভেন্টিলেটর বা হাই ফ্লো নেজাল ক্যানুলা এইগুলিতে বিভিন্ন ধরনের পেশেন্ট সার্কিট ইউজ করা হয়। তো সেই পেশেন্ট সার্কিটগুলো কী ধরনের এবং পেশেন্ট সার্কিটগুলো কেন এত ধরনের পেশেন্ট সার্কিট ইউজ করা হয় সেটি আমি আমার এই ক্ষুদ্র জ্ঞানে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন। তো আসলে পেশেন্টকে ভেন্টিলেট করার জন্য যে সার্কিটটা ইউজ করা হয় সেটাকে পেশেন্ট সার্কিট বলে। তো এইটাকে অনেকে বেইন সার্কিট বা আরও অন্যান্য নামে ডাকে। অ্যানেস্থেশিয়ার সঙ্গে যে একটা সিঙ্গেল লিম সার্কিট ইউজ করা হয় সেটাকে আসলে বেইন সার্কিট বলে, এবং অ্যানেস্থেশিয়ার সঙ্গে আবার ডাবল লিম সার্কিটও ইউজ করে। তো সিঙ্গেল লিম এবং ডাবল লিম বলতে আসলে কি বোঝায় সেটি আমি আপনাদেরকে একটু বলবো। আরেকটি হচ্ছে যে আমাদের যে পেশেন্ট সার্কিট আছে সেই পেশেন্ট সার্কিট সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে ডিসপোজেবল আর একটা হলো রিইউজেবল। এই যে আমার হাতে যে পেশেন্ট সার্কিট, এই যে এটা সাদাটা যেটা দেখতে পাচ্ছেন, এটা নর্মাল একটা ডিসপোজেবল পেশেন্ট সার্কিট। এই পেশেন্ট সার্কিট হচ্ছে প্রত্যেক পেশেন্টকে ভেন্টিলেট করার পরে প্রত্যেক পেশেন্টের পরপর আসলে এই সার্কিটগুলো চেঞ্জ করতে হয়। এটাতে একেবারে নর্মাল, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা নর্মাল পেশেন্ট সার্কিট। তো আরেকটা হচ্ছে ডিসপোজেবল পেশেন্ট সার্কিট, তো সেটা দেখলেনই। আরেকটা হচ্ছে রিইউজেবল পেশেন্ট সার্কিট, এটা হচ্ছে রিইউজেবল পেশেন্ট সার্কিট। এই যে এটা এই পেশেন্ট সার্কিটটা সাধারণত বারবার ইউজ করা যায়, অর্থাৎ এটিও যদি ইথিলিন অক্সাইড যে স্টেরিলাইজারগুলো আছে সেই ইটিও করে কিন্তু এই পেশেন্ট সার্কিটগুলো বারবার ইউজ করা যায়। আমার হাতে যে পেশেন্ট সার্কিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটা প্রক্সিমাল লাইন আছে এবং এইটা হচ্ছে দুইটা লিম, অর্থাৎ এটা যদি একটা থাকতো তাহলে এটা হচ্ছে সিঙ্গেল লিম পেশেন্ট সার্কিট। এখানে যেহেতু দুইটা আছে এই কারণে এটা হচ্ছে ডাবল লিম পেশেন্ট সার্কিট। আর এই প্রক্সিমাল লাইনটা সাধারণত ভেন্টিলেটর ভেদে বিভিন্ন ভেন্টিলেটরে বিভিন্ন ধরনের থাকে। সাধারণত ম্যাক্সিমাম মানে যেগুলো সাধারণ ভেন্টিলেটর বা আরও অন্যান্য যে ভেন্টিলেটরগুলো আছে সেই ম্যাক্সিমাম ভেন্টিলেটরে আসলে এই ধরনের প্রক্সিমাল লাইন ইউজ করা হয় না। এইখানে এটা আসলে ফিলিপসের মেশিনের ডিসপোজেবল পেশেন্ট সার্কিট, যার ফলে এইখানে এই পেশেন্ট সার্কিটটার সঙ্গে এই প্রক্সিমাল লাইনটা ইউজ করা হয়েছে। আরেকটা হলো যে এই যে ডিসপোজেবল এবং রিইউজেবল যে পেশেন্ট সার্কিট আমি বলছি, এই পেশেন্ট সার্কিট দুই ধরনের বা তিন ধরনের পেশেন্টকে ইউজ করা যায়। একটা হচ্ছে অ্যাডাল্ট, অর্থাৎ এটা হচ্ছে অ্যাডাল্ট পেশেন্ট সার্কিট। এটার ডায়ামিটার হচ্ছে 22 মিলিমিটার, আর যেটা পেডিয়াট্রিক সেটার ডায়ামিটার হচ্ছে 15 মিলিমিটার। আর নিউনেটালও এক ধরনের পেশেন্ট সার্কিট আছে যেটা আরও ডায়ামিটার আরও কম। আর আরেকটা বিষয় হলো যে এই যে সার্কিট আছে, এই যে সার্কিটগুলো আবার দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে হিটেড সার্কিট আর এটা হলো নন হিটেড সার্কিট। এই যে সার্কিটটা আপনারা দেখছেন এটা হচ্ছে নন হিটেড রিইউজেবল সার্কিট। আবার এই যে সার্কিটটা আমার হাতে দেখছেন এটা হচ্ছে নন হিটেড ডিসপোজেবল পেশেন্ট সার্কিট। আর আমি আপনাদেরকে আরেকটা পেশেন্ট সার্কিট দেখাচ্ছি, যেটা হচ্ছে এটা হলো এই যে এটা একটা খেয়াল করলে দেখতে পাবেন যে এটার ভিতরে একটা ওয়্যার দেয়া আছে, একটা তার দেয়া আছে। এই যে ভিতরে পেশেন্ট সার্কিটের ভিতরে একটা তার দেয়া আছে। এটা হচ্ছে হিটেড পেশেন্ট সার্কিট। এই হিটেড পেশেন্ট সার্কিটটা ইউজ করা হয় বেশিরভাগ হচ্ছে হাই ফ্লো নেজাল ক্যানুলা। এছাড়াও যেগুলো ভেন্টিলেটর আছে বা বাইপ্যাপ মেশিন আছে সেগুলোও কিন্তু এই ধরনের হিটেড পেশেন্ট সার্কিট ইউজ করা হয়। আর এই ধরনের হিটেড পেশেন্ট সার্কিট ইউজ করার পিছনে কারণ হচ্ছে যে আমরা যে পেশেন্টকে ভেন্টিলেট করছি, আমাদের যে হিউমিডিফায়ার আছে সেই হিউমিডিফায়ার থেকে যে আর্দ্রতা আসছে, সেই আর্দ্রতা যখন এই ধরনের নন হিটেড পেশেন্ট সার্কিটগুলোতে আসে তখন এই বাইরের আর্দ্রতার ফলে এইখানে পানি জমে যায়, অর্থাৎ এখানে যে হিউমিডিটি আসতে আসতে একসময় পানি জমে যায়। এবং এই যে রিইউজেবল যে পেশেন্ট সার্কিটগুলো আছে সেখানে এই ধরনের এতে কিছু ওয়াটার ট্র্যাপার দেওয়া থাকে, যেখানে পানিগুলো জমে গেলে পরে এটা খুলে ফেলে দিতে হয়। আর ডিসপোজেবল যে পেশেন্ট সার্কিটগুলো আছে সেই ডিসপোজেবল পেশেন্ট সার্কিটগুলোতে কিন্তু এই ধরনের ওয়াটার ট্র্যাপার থাকে না, যার ফলে ওইটা দেখা যায় যে পেশেন্ট যখন হাই প্রেশার বা এই ধরনের কিছু ভেন্টিলেটরে শো করে তখন ওই সার্কিটটাই পেশেন্টের এই ক্যাথেটার মাউন্ট থেকে পেশেন্টের এটাকে ডিসকানেক্ট করে তখন এই পানিগুলো ফেলে দিতে হয়। আর এই ডিসপোজেবল সার্কিটগুলোর প্রাইজিংয়ের ক্ষেত্রেও
প্রাইসটাকে কমানোর জন্য কিন্তু এই ধরনের ওয়াটার ট্র্যাপার আসলে দেয়া হয় না। আবার কিছু কিছু ডিসপোজেবল পেশেন্ট সার্কিট আছে যেগুলোতে ওয়াটার ট্র্যাপার সহ পাওয়া যায় সেটার জন্য। আর একটা হলো যে এই যে হিটেড পেশেন্ট সার্কিট, এই হিটেড পেশেন্ট সার্কিটগুলো ইউজ করার মেইন কারণটাই হলো যে আমার যে আর্দ্রতা আসতেছে সেই আর্দ্রতাটা যেন এইখানে জমতে না পারে, সেই জন্য মূলত এইটা ইউজ করা হয়। অর্থাৎ আমাদের যে হিউমিডিফায়ার আছে সেই হিউমিডিফায়ারের যে হিটেড সেন্সর আছে সেই হিটেড সেন্সরের সঙ্গে এই যে এখানে দেখেন একটা লাইন দেওয়া আছে, সেই লাইনের মধ্যে হিটেড সেন্সরের মধ্যে দিয়ে যে হিটটা আসে সেই হিটটাও এই যে ওয়্যার আছে এখানকার ভিতরের যে তারটা আছে এটা হিট হয় এবং এর ফলে এইখানে একটা নির্দিষ্ট টেম্পারেচার বিরাজমান থাকে, যার ফলে যেটা হয় যে পেশেন্ট খুব দ্রুত ইমপ্রুভ করে এবং পেশেন্টের লাং ফাংশন খুব তাড়াতাড়ি কাজ করে। এটা হচ্ছে একটা পেশেন্ট বেনিফিটের জন্য কিন্তু এই হিটেড সার্কিটগুলো ইউজ করা হয়। অর্থাৎ হাই ফ্লোর যে নেজাল ক্যানুলাগুলো যেগুলো আছে সেইখানে ম্যাক্সিমামগুলোতেই এই ধরনের হিটেড ডিসপোজেবল সার্কিট ইউজ করে। আর এই হিটেড কিন্তু রিইউজেবল সার্কিটও বাজারে কিনতে পাওয়া যায়। তো এই হলো মূলত পেশেন্ট সার্কিট নিয়ে আপনাদের সামনে তুলে ধরার আমি উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ পাশে থাকার জন্য।